হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম গাইস। কেমন আছো সবাই? তো বন্ধুরা, আজকে আমি কিছু কালারফুল টয় ইকুইপমেন্ট কালেক্ট করব গাইস। কালেক্ট করে দেন তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইস, এটা আমার কালেক্টিং বাস্কেট। তো চলো নেক্সট কী রয়েছে আমরা খুঁজে দেখব। অ্যান্ড ইয়াস গাইস, তো পেয়ে গেলাম একটি অ্যানিমাল জু ট্র্যাক, ইয়েলো অ্যান্ড রেড কালার কম্বিনেশনের গাইস। দেখতে পাচ্ছ খোলা যাচ্ছে এটাকে, খুবই সুন্দর সিস্টেম একটি। ওয়াও, 6 হুইলার্সের একটি অ্যানিমাল জু ট্র্যাক গাইস। ওয়াও গাইস, তো এর সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে আরও একটি ভেহিকলস রয়েছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি কন্টেনার ট্রাক রয়েছে, ন্যানো সাইজের গাইস, একটি ফানি স্টিক কন্টেনার ট্রাক। ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশনের 4 হুইলার্সের গাইস। অ্যান্ড গাইজ, এখানে দেখতে পাচ্ছি একটি খুবই সুন্দর অ্যানিমাল শেপের পিয়ানো রয়েছে, 2 কালারের। টেন টেন অ্যান্ড টেন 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 গাইজ, ওয়াও, অসাধারণ। অ্যান্ড ইয়েস গাইজ, এখানে আরও একটি কার পেয়ে গেলাম, একটি স্পোর্টস কার, ক্যাপ্টেন আমেরিকা কার গাইজ। ওয়াও, পিঙ্ক কালারের 4 হুইলার্সের গাইজ। অ্যান্ড চলো আর কি রয়েছে দেখি। অ্যান্ড গাইজ, এরই সাথে সাথে আরও একটি ভিগালস দেখতে পাচ্ছি, সাউন্ড ভিগালস গাইজ, 2 কালারের একটি সাউন্ড ভিগালস, ঝুমঝুমি। ওয়াও, অ্যান্ড গাইজ, একটি অয়েল ট্যাঙ্কার ক্যারি ট্রাক, অয়েল ক্যারি ট্রাক গাইজ, অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে 6 হুইলার্সের। ওয়াও, একটি মিনি সাইজের অয়েল ক্যারি ট্রাক। অ্যান্ড গাইজ, এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ন্যানো সাইজের এয়ারবাস রয়েছে, একটি মিনি সাইজের এয়ারবাস। অ্যান্ড গাইজ, একটি আর্মি অয়েল ট্যাঙ্কার গাইজ। ওয়াও, খুবই সুন্দর 4 হুইলার্সের। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি 2টি ভেহিকলস রয়েছে, একটি ফাইটার জেট প্লেন ব্লু কালারের, অ্যান্ড একটি মিনি সাইজের বাইক রয়েছে। ওয়াও, ওয়াও গাইস, এখানে দেখতে পাচ্ছি একটি ইয়েলো কালারের কার রয়েছে, অসাধারণ ডিজাইনের গাইজ, একটি ইয়েলো কালারের কার 4 হুইলার্সের। অ্যান্ড গাইজ, আর কি রয়েছে দেখে নিই। এখানে একটি দেখতে পাচ্ছি রেড কালারের এক্সিভেটর রয়েছে। ওয়াও, অসাধারণ। তো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিও পর্যন্ত ছিল। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। তো খোদা হাফেজ গাইস।